সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সিম ও আলু ভাজির রেসিপি। এই জন্য আমি এখানে সিম এবং আলু কুচি করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ পেঁয়াজ কুচি। আর মরিচ দিয়ে দিচ্ছি 4 থেকে 5 পিস। আপনারা মরিচ কেউ চাইলে কম বা বেশি দিতে পারেন। আর দিয়ে দিলাম রান্নার তেল। এখন এগুলোকে ভালোভাবে নাড়তে হবে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া। এখন আমি আলু এবং সিম দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ। ভালোভাবে নেড়ে দেওয়ার পর এখন আমি এগুলোকে ঢেকে দিচ্ছি। আলু এবং সিমগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। একটু পরপর ভালোভাবে নেড়ে দিচ্ছি যেন নিচ দিয়ে লেগে না যায়। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার চাইলে নাও দিতে পারেন। আমার রান্না প্রায় শেষ হয়ে এসেছে। তৈরি হয়ে গেল মজাদার স্বাদের আলু এবং সিম ভাজি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে